গর্ভাবস্থায় শিশুর হার্টবিট শোনার জন্য নিয়ে আসুন ফিটাল ডপলার মামিজ মেসেঞ্জার। এই ডিভাইসের মাধ্যমে গর্ভের শিশুর হার্টবিট বা ফিটাল হার্ট রেট সহজে শুনতে ও মনিটর করতে পারবেন। এর ডিজিটাল ডিসপ্লেতে হার্ট রেট দেখা যায় আর বিল্ট ইন স্পিকারের মাধ্যমে হার্টবিটের শব্দ শোনা যায়। ডিভাইসটিতে রয়েছে সেন্সিটিভ প্রোব, যা পেটের নির্দিষ্ট স্থানে ব্যবহার করে শিশুর হার্টবিট শনাক্ত করতে সাহায্য করে। এছাড়াও রয়েছে সাউন্ডপ্রুফ ডিজাইন, ডিজিটাল স্ক্রিন এবং আলাদা প্রোব। হাতে যা যা পাবেন: একটি ফিটাল ডপলার মেশিন, একটি সেন্সিটিভ প্রোব, কানেক্টিং কেবল এবং অপারেশন ম্যানুয়াল। এটি JSL-T5001 মডেলের ফিটাল ডপলার। কম্প্যাক্ট ডিজাইন হওয়ায় ব্যবহার ও বহন করা সহজ। তবে মনে রাখবেন, এটি একটি মনিটরিং ডিভাইস, কোনো রোগ নির্ণয়ের বিকল্প নয়। গর্ভাবস্থায় শিশুর স্বাস্থ্য সম্পর্কে নিশ্চিত হতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনারও আপনার অনাগত সন্তানের যত্নে ফিটাল ডপলার। শুনুন আপনার ছোট্ট সোনামণির হৃৎস্পন্দন। অর্ডার করতে যোগাযোগ করুন 01760 415699 অথবা ভিজিট করুন dreamvalley.com।